ওয়েলকাম টু বাংলার রান্না। আজকের একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, তো দেখতে থাকুন। আজকে কিন্তু আমি এই কই মাছ ঝোল করে দেখাবো। তো ঝোল করার জন্য আমি কই মাছগুলো ভেজে নিয়েছি। আর এই যে নারকেলের দুধ, আর এইখানে কিন্তু জল দিয়ে নারকেলটা সুন্দরভাবে চটকানো, আর এই দুধটা কিন্তু জল ছাড়া অল্প একটু। তো যাই হোক, আমি কড়াইতে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে এখানে আমি আদা কুচি আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। তো এর ভিতর আমি দিয়েছি হলুদ গুঁড়া। এখন এর ভিতর দিয়ে দেব নারকেলের দুধ। তো যে নারকেলের দুধটা আমি জল দিয়ে চটকে নিয়েছিলাম সেটাই এর ভিতর দিয়ে দেব। তো এই যতটুকু ছিল ততটুকু দিয়েছি, ততটুকুতে হবে না। তারপর আমি একটু সাদা জল এর সঙ্গে অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর এটা কিন্তু যখন ফুটবে, মানে টকবক করে জলটা যখন ফুটে আসবে, তখন কিন্তু এর ভিতরে আমি মাছগুলো দিয়েছি। তো মাছগুলো দেওয়ার পর আমার কিন্তু তরকারিটা প্রায় মানে হয়ে গেছে। তো তরকারিটা নামানোর 1 থেকে 2 মিনিট আগে আমি এখানে মানে একদম পিওর যে নারকেলের দুধটায়, তাই কিন্তু জল ছিল না, সেটা দিয়ে 1 থেকে 2 মিনিট পর তরকারিটা নামিয়ে নেব। তো তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। এই যে তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। আর এই তরকারিটা কিন্তু সত্যি খুব সুন্দর খেতে। আর নামিয়ে আমি এখন এর ভিতর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আপনারা যদি চান কিন্তু বাড়িতে একবার এইভাবে তরকারিটা রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। রান্নাটা কিন্তু একদমই সিম্পল, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো। তো আমি এখন এই যে গরম গরম ভাত দিয়ে তরকারি নিয়ে বসে গেছি। আসলে যে কোনো তরকারি কিন্তু গরম গরম খেতেই আমার কাছে তো ভালোই লাগে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটায় সাবস্ক্রাইব করে দেবেন, এবং যদি পেজ থেকে দেখেন তাহলে পেজটা ফলো করে দেবেন। কই মাছটা কিন্তু খুবই সুন্দর। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।